মেলায় আগত সকলকে আমার ভূমিষ্ঠ প্রণাম জানাই। আমার কবিতার নাম বাংময়। এখন আর বাংময় আলাপচারিতা কতটুকুই বা হয়, বাঙালিরাও বিলিতিতে অভ্যস্ত। হ্যালো হাইয়ে দারুণ কেতা দুরস্ত, বাকি সব বাক থেকে বাহুতে প্রসারিত। কথার ফোয়ারা ছোটে আঙুলের টরে টক্কাতে, তরুণেরা তরুণীকে করে, তরুণীরা তরুণকে। ইয়ার এমন কি কি এমন ইয়ার মহাভারত অশুদ্ধ করে। এরই মাঝে কোনো কোনো বাক্যালাপ, কোনো কোনো শব্দ যেন ব্রহ্মলোক থেকে আরব্ধ, আরব্ধ গভীর হৃদয়ের বৃন্তচ্যুত শুভ্র হীরক দুটি থেকে। এমনই এক দুহিতা, ধরা যাক তার নাম স্মিতা। সে কিনা আবদ্ধ অন্তর্জাল আলাপচারিতার জালে, আবদ্ধ যেন রেশমি সুতোর তারে, যার সাথে তার নাম হতে পারে দীপালোক। সে শুধু লেখে বলে না কিছু, বলতেও চায় না অনেক অনুরোধে, যেন পাছে হারিয়ে যায় শব্দ ছন্দ রোম্যান্টিকতা পদ্য লালিত্য একান্ত গোপনীয়তা। অদেখা অজানা আড়ালটুকুর স্বাদ অথচ ক্রমেই অঙ্কুরিত, অঙ্কুরিত কুসুমের বীজ হৃদয় ছিন্ন শিখরে ভীরু আলপনা, দুজনাই বোঝে দুজনাকে। আহ্বান বৃষ্টি ভেজা সকালের ডাকে, কথা দেখা দুই যেন অলিখিত সীমানার ব্যবধান। অবশেষে বাঁধ ভাঙে স্মিতা, সত্যি করে বলো তুমি কি মেয়ে? দুর্বোকা, আমি ছেলে। তবে কি বুড়ো অথবা ম্যারেড? না ম্যাডাম, এবারও নো ছকরা। তবে কি প্রতিবন্ধী? হাঁটতে পারো না? না না না, এই দেখো পাঠালাম ছবি, দেখেছি ওটা জল ছবি, কোনো রং হয় না। মনে হয় তুমি আমাকে ভালোবাসো না, বাসি বাসি বাসি, শুধু তোমাকেই বাসি। কেবল আড়ালটুকু থাক একটুখানি ফাঁকি, না দেখা দাও অন্তত একবার, তা না হলে কথা শেষ, উত্তর দেব না আর। তোমাকে একটা কথা বলা হয়নি হয়তো দ্বিধা বা সংকোচে, আমি এক বাকরুদ্ধ মুখর হৃদয় মুখ শব্দ হাসে, কথা বুঝি জন্মদাতা জন্মদাত্রী আর কেউ নয়, আমি দীপালো শুধুই কম্পিউটার বয়। নিস্তব্ধ সময় অধীর অনালাপে বয়ে যায় যেন অনন্ত শূন্যতা, অবশেষে নীরবতা ভাঙে স্মিতা, মুখোমুখি হতে চাই তুমি আর আমি, হৃদয় রঞ্জিত যখন হবই নন্দিত, ভাষাহীন ভালোবাসা হোক স্পন্দিত, নীরব ভাবের মাঝে তোমারই হোক জয়, বাখিনি বলি তুমি প্রকৃত বাংময়। নমস্কার।